আজকে পুরা একেবারে মাখো মাখো কালেকশন, খুবই সুন্দর সুন্দর ছাগল আমাদের জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আজকে কালেকশন কেমন আগে বলেন। আজকের কালেকশন ভাই দেখেন তাহলে। আগে দেখে আসবো? জি দেখে আসেন। আচ্ছা, আগে কালেকশন কেমন সেটা দেখে আসি। জাহিদ ভাই, ভাই কালেকশন দেখা শেষ। জি। তো মোটামুটি আজকে কত পিস আছে বলেন? আজকে আপনার 18-19 পিস এরকম আছে ভাই। 18-19 পিস? জি। আচ্ছা, প্রথমে আমরা এই ছাগল দুটো দেখবো। জি। মাশাআল্লাহ খুবই সুন্দর ছাগল। ভাই কি জাতের ছাগল বলেন? এই দুটো বিটল ছাগল ভাই। বিটল ছাগল? জি। আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে? এই দুটোর বয়স আপনার 3.5 মাস পার 4 মাসে পড়ছে ভাই। 4 মাসে পড়ছে? জি। আচ্ছা, এই মোটামুটি এই গৃহস্থ বাড়ি থেকে নিয়ে এসেছেন? হ্যাঁ, গৃহস্থ বাড়ি। ওটা ইন্ডিয়ান ছাগল ছিল ভাই, মানে পাকিস্তানি জাত। এপারে এসে বাচ্চা দিছে, ওপার থেকে গাব ছিল মা। ও আচ্ছা, ইন্ডিয়ান প্রেগন্যান্ট ছিল? জি, প্রেগন্যান্ট হয়ে এপারে এসে বাচ্চা দিছে, আমি বাচ্চাটা সংগ্রহ করেছি। আচ্ছা, দেখা যাচ্ছে কোনো ব্যবসায়ীর কাছ থেকে নিছে, এরকম অবস্থা। এই দুটো বাচ্চা বয়স কেমন বললেন? এই দুটোর বয়স আপনার 4 মাসে পড়ছে ভাই। 4 মাসে পড়ছে? জি, কম বেশি 4 মাসে পড়ছে। আচ্ছা, এই দেখেন বাচ্চাগুলো ভালো বাচ্চা, সুস্থ সবল বাচ্চা, একবারে তেল তেলে বাচ্চা। বডিও তো মাশাআল্লাহ। হ্যাঁ, দুটোর বডি খুব সুন্দর, এক জোড়ারই বাচ্চা ভাই। এক জোড়া? ভাই একটু করে দিন। দুটো মেয়ে বাচ্চা? দুটোই মেয়ে বাচ্চা ভাই। দুটো মেয়ে বাচ্চা, ভালো বাচ্চা দুটো। জাহিদ ভাই, ভাই এই দুইটি বাচ্চা এই কেমন দাম চাচ্ছেন? এই দুইটা বাচ্চা ভাই ফিক্স দাম পড়ে 50,000 টাকা ভাই, দুইটা 50,000 টাকা? জি। আচ্ছা, দাম তো করা যাবে না? দাম দর দুইটা যদি এক ক্ষেত্রে নিতে চায় তাহলে ভাই 1,000 টাকা হয়তো কম করা যাবে দুইটা। আচ্ছা, এই দুইটা বাচ্চা 1,000 টাকা কম করে দেবে, এক জাত নিলে মানে 49, আর যদি কাটিয়ে এলে তাহলে 25,000 টাকা পিস 50,000 টাকা? হ্যাঁ, বাচ্চাদের সেই সুন্দর বাচ্চা ভাই। জি। যদি আপনারা একসাথে মানে দুইটা ছাগল নিতে চান আলাদাভাবে 25,000 টাকা পিস? জি ভাই। আর যদি মনে করেন যে না একসাথে নেবেন 1,000 টাকা শুধু সৌজন্যমূলক। ভাই আর মায়াকলি দিলে তো এমনি 70-80 টাকা দাম লাগে একটা মায়াকলি দিলে। না না, ঠিক আছে, সেটা দাম লাগবে। যাও, এটা যদি ভালো লাগে আপনারা নেন। তবে ছাগল দুইটাই কিন্তু একদম সুস্থ সবল ছাগল। জি। অসুস্থ ছাগল আমি প্রতিবেদন করি না, এগুলো কিন্তু একেবারে সুস্থ সবল ছাগল। এই যে, ঠিক আছে ভাই। আচ্ছা, এখানে আরেকটা ছাগল আছে ভাই। এই ছাগলটাকে দাঁত আছে? না না ভাই, বাচ্চা দিয়ে বিয়ে বাচ্চা দিয়ে। এই যে। আচ্ছা, এই ছাগলটা দেখে কেউ বুঝতে পারবেন না যে ছাগলটা দাঁতে নেই? বাচ্চা দিয়ে। বাচ্চা একটু ভাই দেখে নেন, যে কেউ দেখলে বলবে যে ছাগলটা দাঁতছে। লম্বা সম্বা অনেক? হ্যাঁ, লম্বা আছে, বডি আছে ভাই। আচ্ছা, এগুলো বয়স যেমন আছে তেমনই, তবে বেশি দিন লাগবে না দাঁততে। জি। এই হলো বিষয়। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছে? এটার দাম পড়ে ভাই 16,500 টাকা ভাই। 16,500? জি, ফিক্স দাম 16,500। হ্যাঁ। আজকে কম দামে বাচ্চা আছে তো না ভাই? হ্যাঁ, আছে আছে, কম দামে বাচ্চা। কম দামে বাচ্চা আছে, বাচ্চা সহ ছাগল আছে, সব মিলে আজকে দেখাবো। যে দাম চাইছে ফিক্স প্রাইস? জি, ফিক্স প্রাইস, কোনো রকম দরদাম করা যাবে না। এই যে কাছ থেকে দেখা দিলাম, এই ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো হবে। হ্যাঁ, ছাগলটা বড় সড়ো হবে, কিছু লোম টোম দেখা দিলাম, পা কাটা সব কিছু ঠিক আছে। আচ্ছা ভাই, একটু উঁচা করেন তো, উলানটা একটু দেখাই, একটু বিষয় আমি আপনাদেরকে দেখাই। এই যে ভাই, এই যে ধরেন যে ছাগল 6 দাঁত 8 দাঁত হয়ে গেছে, সেসব ছাগলের যদি ওলান এরম থাকে 99% শিওর থাকবে যে ওগুলো জীবনে বাচ্চা দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত 8 দাঁতের যে ছাগল, হ্যাঁ। এই যে এত সুন্দর করে বোঝানোর পর যদি ভুল করেন সেটা আপনার ভুল, আমার না। তো এটা যেটা দাম চাইছে, দাম ফিক্স থাকলো, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে দরকার নেই। হ্যাঁ ভাই। আচ্ছা, এখানে একটা ছাগল আছে, হরিয়ানা ক্রস ছাগল? হরিয়ানা ক্রস ভাই, ক্রস ছাগল। জি। দাঁতে কটা ছেলে ভাই? এটা মাত্র 2 দাঁত ভাই। 2 দাঁত? এই যে 2 দাঁত। জি জি জি, বুঝতে পারছি। যেমন এই অনলাইনে যারা ছাগল যেহেতু সেল করে ওনারা, সেক্ষেত্রে দাঁত এবং দুধের ওলান আমার দেখা যাওয়ার দায়িত্ব আমার। হ্যাঁ, সেই জন্য দেখা দিলাম। এই যে অল্প বয়স ছাগল? হ্যাঁ, অল্প। এটা প্রথম বাচ্চা ভাই। আচ্ছা, এখন বিষয় হচ্ছে দেখেন এই ছাগলটার এই যে বাচ্চা, দেখেন কেমন সুন্দর বাচ্চা হয়েছে। এই যে এই বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা হয়েছে ভাই। দুধ খায় না এখনো? হ্যাঁ, এখনো দুধ খায়। আচ্ছা, একটু খাওয়া দেখাতেন। তাছাড়া এটা আবার অনেক ব্যবসায়ী পলিসি বাচ্চার কাছে যাবে, এটা দিকে অনেক পলিসি অবলম্বন করে, কার বাচ্চার সাথে কে দেয় ঠিক নাই। হ্যাঁ, এই জন্য দেখা যাবে এর বাচ্চা কিন্তু এটা আমি টান দিব, দেখেন কিরম ভেবা। আর দেখেন খুব চিল্লাপাল্লা করে। বাচ্চাটা খুবই সুন্দর কোয়ালিটি ভাই। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি, বিশেষ করে ছাউটা অনেক ভালো।
বাচ্চার সাইজটা ভালো। বয়স কয়দিন? লেজ তো মাশাআল্লাহ। ওটার বয়স হচ্ছে ভাই আপনার খুব হলে আপনার 3.5 3 মাস, এরকম 3.5 মাস বয়স। দুধ খাচ্ছে ভাই এখন। 3.5 মাস বয়স এরকম। মাটা হেঁটে আছে, ধরেনি ভাই। ধরেনি না, আমার কাছে পাঠানো আছে, একটু ধরেনি ভাই। আচ্ছা ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? এটা ফিক্স দাম পড়বে 16,500 টাকা ভাই। 16,500? জি, 2 দাঁত বয়স। আচ্ছা, এই ছাগলটা ভালো ছাগল, আমি বলে গেলাম, লেখার দরকার নেই, আমি বলে গেলাম। আর বাচ্চাও সাথে যদি নেন, বাচ্চাও ভালো, তবে মাও ছাও একসাথে নিলে সবচেয়ে বেটার। হ্যাঁ, মাছও যদি একসাথে নেয় তাহলে সেক্ষেত্রে দাম নেবো 32,000 ভাই। মানে 32,000? হ্যাঁ, 16 দিকে 32। আর যদি কাইটিয়ে কেউ এভারেজ নেয় তাহলে 16,500 টাকা পিস নেবে। 16,500? জি। আচ্ছা, এখানে বাচ্চা সহ এক জোড়া ছাগল আছে। এক জোড়া না, একটা ছাগলে 2টি বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ানের বাচ্চা ভাই। প্রথম বিয়ানে 2টা বাচ্চা? জি। যে ছাগলে প্রথম বিয়ানে 2টা বাচ্চা হয়, বাচ্চা ছাগল লক্ষ্মী ছাগল। হ্যাঁ, সবাই বলে, আমার এদিকে জানি না কতটুকু সত্য বা কুসংস্কার। জি জি, লক্ষ্মী লক্ষ্মী ছাগল বলা হয়। 2টা বাচ্চা কি বাচ্চা? মেয়ে বাচ্চা? একটা খাসি, একটা পাটি ভাই। আচ্ছা, এটা মেয়ে, আর এটা খাসি। হ্যাঁ, খাসি করা হয়েছে? হ্যাঁ, খাসি করা আছে ভাই। খাসি করা হয়েছে? খাসি করা আছে। আচ্ছা, ছাগলটা দাঁতে কয়টা চলে? মাত্র 2 দাঁত ভাই। আচ্ছা, এই যে 2টা। আচ্ছা, এই নতুন যারা ছাগল খামার শুরু করবেন, এই ধরনের বাচ্চা সহ ছাগল যদি আপনি মেলেন, এখান থেকে কিন্তু অনেক অভিজ্ঞতা আছে। জি জি, যাতে একটু কথা শেষ করি। হ্যাঁ, ধরেন যে এই ছাগলগুলো, এই বাচ্চার দুধ ছাড়তে ছাড়তে এটা ছাগলটা হিটে আসবে। হ্যাঁ, তখন আপনি খেয়াল করবেন যে একটা ভালো পাঠার দরকার, কোথায় ভালো পাঠা আছে, পাঠার সন্ধান জানলেন। এই ছাগলগুলো ছোটোবেলা থেকে কীভাবে ট্রিটমেন্ট দিতে হয় সেটা জানবেন। এই ছাগল হিটে আসলে কোথায় নিয়ে যাবেন, এক কথায় প্রচুর অভিজ্ঞতা জড়া আছে এই বাচ্চা ছাগলের মধ্যে। আচ্ছা, 2 দাঁতের ছাগল, 2টা বাচ্চা, একটা খাসি, একটা পাঠি। ভাই, কেমন দাম চাচ্ছেন? এই সেট কেউ নিচ্ছিলে ভাই একদম 26,000 পড়বে ভাই। 26,000 টাকা দাম পড়বে? জি। এটা মানে কম বেশি হবে না এখন শুধু ভাই, সেক্ষেত্রে আমি তো একবারে ফেস দামে কয়া দিই ভাই। হ্যাঁ হ্যাঁ, যদি একজন কয় 200 টাকা দেবো না, সেটা আলাদা হিসেব ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দেখেন, ছাগল যেমন আছে তেমনই, যদি ভালো লাগে ওনার সাথে আপনার কথা বলবেন। তবে এ বাচ্চা একটু বড় হলে কিন্তু রেট আছে, যে মানে যে রেটে বিক্রি হবে সেই হিসাবে ছাগলের দাম আমাদের বলবে। দেখা 2 মাস বাচ্চার বয়স হলে তো 25,000 টাকা দাম ভাই। এই বাচ্চার আমি 25 নাম 15,000 ধরলাম, সেই মায়ের দাম 10,000 টাকা। এই হলো বিষয়, যে দাম চাইছে চাইবে। ঠিক আছে, একটা বিষয় খেয়াল করেন, দেখেন এই যে একটা ছাগল, এখানে এই 2টা ছাগল বলে মন্ডি ছাগলও বলা হয়। হ্যাঁ নাকি ভাই? না, মন্ডি জাত? হ্যাঁ, এই যে সিং নাই, সিং না, এটা নারা সিং। এটা আমরা মানে মন্ডি বলা। জি জি, এটা পাকিস্তানে বলে বোয়ার, না আমরা বাংলাদেশে মন্ডি। বাংলাদেশে বোয়ার বলে না? জি। আচ্ছা, এই যে এই ছাগলকে দেখেন কি কাম করেছে গৃহস্থ। এই ছাগলটাকে পাঠা দিছে, ভালো পাঠা। এই যে বাচ্চা, বাচ্চা দেখেন, বাচ্চা কি অবস্থা বাচ্চার। দুধও পায় ভাই, সেই দুধ দেখেন, তোলাও সেই দুধ দেখেন, দুধও সুন্দর। বাচ্চা হচ্ছে ভাই, তাই না ভাই? আমি একটু দেখাই বাচ্চাটা, কি সুন্দর বাচ্চা হয়েছে। কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা ভাই, এটা খাসি করেছে ভাই। খাসি বাচ্চা? কি মায়ের চাইতে লম্বা? হ্যাঁ, মায়ের চাইতে লম্বা, মায়ের চাইতে লম্বা হয়ে যাবে, মানে গঠনই অন্যরকম। হ্যাঁ, এই যে দেখেন, এই ছাগলটাকেও পাঠা দিচ্ছে, ভালো পাঠা। 1 মাস বয়স ভাই বাচ্চার। তো আসলে গৃহস্থ সবসময় চায় যে একটা বেশি দাম দিয়ে বাচ্চা বেচতে, আবার চাই যে ওনার ছাগলকে ভালো পাঠাতে প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 টাকা লাভের আসে। হ্যাঁ, আচ্ছা ভাই, এই ছাগলটা দাঁতে কয়টা চলে? মাত্র 2 দাঁত ভাই। দেখেন, এই যে 2 দাঁত। আচ্ছা, প্রথম বিয়ানের ছাগল। আচ্ছা, এই বাচ্চা মা বাচ্চা কেমন দাম আসে? মা বাচ্চা যদি একসাথে কেউ নেয় তাহলে ফেস দাম আমি নেবো 18,500 টাকা ভাই। 18,500? জি, 18,500। আচ্ছা, আর যদি কেউ আলাদাভাবে বাচ্চা নিতে চায় তাহলে বাচ্চার দাম নেবো আপনার 9,500 টাকা। 9,500 টাকা বাচ্চার দাম? বাচ্চার দাম। আচ্ছা, এই বাচ্চা 9,500 টাকা আপনি চাইলেন? হ্যাঁ, তবে বাচ্চা 10-12,000 টাকা পাওয়া যাবে না? 12,000 টাকা পাবে না বাজারে কিনলে। 2-2.5 মাস বয়সে এক জাত দেওয়ার জন্য কইলাম আমি। 2-2.5 মাস বয়সেও এই রেটে পাওয়া যাবে না। হ্যাঁ, তবে সেই হিসাবে যে দাম চাইছে আমার মনে হয়েছে যে কম রেট। এটা সরাসরি কথা বললাম। সবচেয়ে এক জাত নিলে ভালোই ভাই, বাচ্চার বয়সে 1 মাস দুধ খাচ্ছে, এই ছাগলটা বিশাল বড় হবে খালিটা। এই ছাগল, এই বাচ্চা সহ মা ছাগলটা যাইবে, যে দাম চাইছে এটা কম রেট, আমি সরাসরি ভিডিওতে বলে গেলাম। হ্যাঁ, তারপর আপনাদের যদি ভালো লাগে আপনারা নেবেন। হ্যাঁ, তো এই যে বাচ্চা, এই বাচ্চা আলাদা কিনতে গেলে অনেক দাম আসে। হ্যাঁ, ঠিক আছে। বাচ্চা সহ ছাগল, এখানে আরো একটা বাচ্চা সহ ছাগল আছে। আচ্ছা, এই ছাগলটা কয় দাঁত ভাই? এটার ভাই 4 দাঁত, পারে 6 দাঁতে পড়ছে ভাই। 6 দাঁতে? জি। আচ্ছা, এই ছাগলটা 6 দাঁতে পড়ছে। এটা 2 বাচ্চা, একটা খাসি একটা পাটি হয়। একটা খাসি একটা পাটি। হ্যাঁ, গত প্রতিবেদনে আমি এটা দেখাইছিলাম, আপনারা দেখেছেন, অনেক দর্শক আছে রেগুলার। তো আমার এক দর্শক এই ছাগলটা নিয়েছিল মাত্র 1,000 টাকা বায়না। 1,000 টাকা বায়না করছে। 1,000 টাকা বায়না দিলে গায়ে গরজ থাকে না। তারপর 20 দিন রাখতে গেছিল তো ভাই, এই জন্য আমি আরো দিইনি ভাই। 20 দিন? হ্যাঁ, মানে 20 তারিখে লিবি, তখন আরো 10 দিন পালা লাগবে। আচ্ছা, এই জন্য বলছি না। বাচ্চাগুলো কি বাচ্চা? খাসি পাটি? এটা খাসি আর এটা মেয়ে ভাই। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? বাচ্চার বয়স হচ্ছে আপনার 15 দিন ভাই। 15 দিন। এই যে বাচ্চাটা দেখেন, দূর থেকে দেখে, তাহলে ওর সাথে না, এই যে ওই বাচ্চা আগেরটা, খুব সুন্দর বাচ্চাটা। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসবে? ছাগলের দাম নেবো ভাই 18,000 টাকা ভাই। 18,000 টাকা বাচ্চা সহকারে? এই 2টি বাচ্চা সহ 18,000, ওই বড়টা না আবার, এই 2টা সহ 18,000 টাকা দাম, ফিক্সড প্রাইস। ঠিক আছে। যাই ভাই, ভাই খাসি না পাটি এটা? এটা মেয়ে বাচ্চা ভাই। মেয়ে বাচ্চা? হ্যাঁ, এটা অরিজিনাল শিরোহী বাচ্চা ভাই। এটা আচ্ছা, কালার মাশাআল্লাহ ভালো, সুন্দর, সেই সুন্দর কালার।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে? এই বাচ্চাটার বয়স হচ্ছে ভাই 4 মাস ভাই। 4 মাস, জি। আচ্ছা 4 মাস বয়সে শিরোই বাচ্চা। শিরোই বাচ্চা ভাই। আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন আসে? এই দাম ভাই ফিক্স দাম, কোনো দাম 20,000 টাকা দাম লিও ভাই। 20,000 টাকা? হ্যাঁ 20,000 টাকা দাম পড়বে। পাটি বাচ্চা? হ্যাঁ বাচ্চাটা ভালো কোয়ালিটি, ভালো বাচ্চা ভাই, ভালো বাচ্চা, খারাপ না। তো যে দাম চাইছে রাইট সাথে আপনারা কথা বলে নেবেন। আচ্ছা ভাই এটা কি? এটা খাসি ভাই। খাসি? জি। আচ্ছা, এই বয়স কেমন যাচ্ছে? ওই একই বয়স ভাই, একই জোড়ার বাচ্চা, যে মেয়েরা যে নিয়ে গেলাম। ও আচ্ছা, এই ছাগলটা আর এই যে এইটা একই মায়ের বাচ্চা। এটা হলো মেয়ে, হ্যাঁ, আর এটা হচ্ছে খাসি। খাসি। আচ্ছা, একই জোড়া দুইটা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? এটার দাম লিবো ভাই ফিক্স দাম 16,500 টাকা ভাই। 16,500 এটা? হ্যাঁ ফিক্স দাম। এখানে দরদাম করা যাবে না? দরদাম করা যাবে না। দরদাম করবেন না, মানে উনি দরদাম করতে চাচ্ছে না। হ্যাঁ, হ্যাঁ। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে ওনার সাথে আপনারা কথা বলবেন, হ্যাঁ, কারণ বরাবরই ওনার ছাগলের কিন্তু রেট কম থাকে, আর কোয়ালিটিফুল ছাগলও দেখা যাচ্ছে উনি সবসময় রাখে। হ্যাঁ। আচ্ছা, প্রথম প্রতিবেদনে যেটা পুরাই মাখন, জি জি, যে ভালো ভালো কোয়ালিটির বাচ্চাগুলো ছিল, ওই বাচ্চাগুলো তো সেল হয়ে গেছে। হ্যাঁ ওগুলো সব বিক্রি আছে ভাই। তাহলে দেখেন এই যে 45,000 টাকা যে বাচ্চার দাম চাইছিলেন, হ্যাঁ। সেই মুখে ছোট মুখ, ওগুলো তো ভাই এখনো ফোন আসে, আমি দিতে পারছি না বাচ্চা। এখনো ফোন আসে, ভাই দিতে পারেন না। 40টা থাকলে বিক্রি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই বাচ্চা জাহিদ ভাই 45,000 বেচছিল। ওইটা আবার দেখা যাচ্ছে যে কোনো খামারের কাছ থেকে নিতে গেলে মোটামুটি 55-60,000 টাকা লাগে যেত জি জি। ওই বাচ্চাগুলো, হ্যাঁ। তো জাহিদ ভাই 45,000 টাকা দিচ্ছিল, কারণ গত সপ্তাহে একটা প্রতিবেদন করছিলাম আমাদের মামুন ভাইয়ের নাটোর হারবতপুর হাটে পাশে প্রান্তিক খামারি, ওনার ওই বাচ্চা 1,20,000 টাকা দাম চাইছে। পাবনা থেকে এক লোক নিয়ে গেছে। হ্যাঁ, নিয়ে গেছে 87,000 টাকা দিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, ইকবাল ভাই। ইকবাল ভাই, হ্যাঁ আমার কাছে বলছে বাচ্চার কথা। হ্যাঁ, তাহলে দেখেন ওই বাচ্চার জন্য খামারি মোবাইল বন্ধ রাখছে। 60,000 টাকা পিস ছাগলের দাম চাইছে, তাই মোবাইল বন্ধ রাখছে, এত মানুষ ফোন দিছে। তাহলে যারা কোয়ালিটিফুল ছাগল চিনেন তারা কিন্তু ঠিকই খুঁজে। অবশ্যই। হ্যাঁ, তো এই বিষয় যদি এটা ভালো লাগে, যদি মনে করেন জোড়া নেবেন বা মেয়ে সহ, মানে 2 ভাই বোন একসাথে, হ্যাঁ, ভাই বোন, ভাইয়ের সাথে কথা বলেন, ভাই একটু কম বেশি করে দিবেনি। আচ্ছা, এখানে একটা ছাগল আছে, এই ছাগলগুলো হরিয়ানা ক্রস বলা হয়, হ্যাঁ? আবার দেশি দুয়াশলার মধ্যেও পড়ে এই ছাগলগুলো। ভাই বয়স দাঁতছে? না না না, বাচ্চা হয়, দেখেন। আচ্ছা, 4 মাস বয়স হয়। 4 মাস বয়স? হ্যাঁ 4 মাস বয়স। আচ্ছা, এই ছাগলগুলো ভাই কেমন দাম চাচ্ছে? এটার দাম ফিক্স দাম পড়বে 8,000 টাকা ভাই। 8,000 টাকা? হ্যাঁ, আচ্ছা, 8,000। এই ছাগলগুলো আপনার মাংস লাগে ভালো, ছোটখাটোর মধ্যে মাংস লাগে ভালো। বর্তমানে এই ছাগলগুলো ভালো সাইজ। এটা মেয়ে ছাগল ভাই, স্টেশনে তোলা মানে দেখেন, দেখেন সুন্দর তোলা, হরিয়ানা করস তো, সামনে বাটবুট ভালো আছে। এই ছাগলগুলো আবার হরিয়ানাতে প্রজন করলে বাচ্চা কিন্তু হ্যাঁ ভালো বাচ্চা হবে। ফোল্ডিং সামনে না আসলেও মোটামুটি ভালো আছে, অনেক সময় ফোল্ডিংয়ে চলে আসে। তো যে দাম চাইছে ভাই এখানে দরদাম করা যাবে না, আপনাদের যদি ভালো লাগে এই ছাগলটা আপনি নিতে পারেন। আচ্ছা, এখানে একটা বাচ্চা আছে ভাই, খাসিটা পাটি? এটা মেয়ে বাচ্চা ভাই। মেয়ে বাচ্চা? হ্যাঁ, তো তার করস ভাই রে। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স হচ্ছে 2.5 মাস ভাই। 2.5 মাস বয়স যাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে? এই বাচ্চাটার দাম ফিক্স দাম লিব 13,500 টাকা ভাই। 13,500 টাকা ফিক্স হ্যাঁ। দাম? আচ্ছা, দরদাম করা যাবে না, যদি ভালো লাগে ওনার সাথে আপনি কথা বলবেন। আর ওনারা বাসের বক্স করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন, তো সেক্ষেত্রে টাকা অবশ্যই আগে দিতে হবে, পরবর্তী আপনি ছাগল পাঠাবে। আর যদি সেক্ষেত্রে নাই ভালো লাগে 25টা, তো সেক্ষেত্রে আপনি নিজেরাই আসতে হবে। জি ভাই, ঠিক আছে। খাসিটা পাঠা? খাসির বাচ্চা ভাই। খাসি বাচ্চা? হ্যাঁ খাসির বাচ্চা। এটা কি জাতে বলে? এটা তো তার করস ভাই। তোতারি ক্রস? হ্যাঁ তোতারি করস। আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে? এটার বয়স হচ্ছে আপনার 2.5 মাস ভাই। 2.5 মাস বয়স? হ্যাঁ 2.5 মাস বয়স। আচ্ছা, 2.5 মাস বয়সে এই বাচ্চাগুলো না, বাচ্চাটা? হ্যাঁ বাচ্চা, খাসি বাচ্চা? খাসির বাচ্চা ভাই। খাসি করা আছে ভাই? হ্যাঁ খাসি করা আছে ভাই, দেখেন ছোড়া দেওয়া আছে এদিকে। ও আচ্ছা, একবারে কাটে দেওয়া। খাসি করা আছে। আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন? এটার দাম লিব ভাই ফিক্স দাম 13,500 টাকা ভাই। 13,500 টাকা ফিক্সড প্রাইস? 13,500 টাকা হলে দেওয়া হবে। যদি ভালো লাগে ওনার সাথে আপনার কথা বলবেন। খাসির বাচ্চা? হ্যাঁ। এখানে একটা বাচ্চা আছে মাশাআল্লাহ, খাসি বাচ্চা না পাটি বাচ্চা? এটা খাসি ভাই। খাসি বাচ্চা? হ্যাঁ এটা শিরোই খাসি। সেই খাসি বাচ্চা। আচ্ছা, এই যদি এগুলো ক্রস? করস ভাই, করস। এগুলো কান শুধু বড় হয়ে গেছে, কান ছোট হয়ে গেছে, সেম শিরোই হয়ে যেত। হ্যাঁ, এই বাচ্চাগুলো বর্তমানে চলে ভালো, খাসি সব করে আপনি পালন করতে পারেন। তবে রেটও আহামরি জাহিদ ভাই সবসময় নেয় না, আপনার মোটামুটি সাধ্যের মধ্যে রাখে। হ্যাঁ ভাই, এই বাচ্চাটা কেমন দাম? এই বাচ্চাটা ফিক্স দাম 14,500 টাকা লিব ভাই। 14,500? হ্যাঁ 14,500 টাকা ফিক্সড প্রাইস। এখানে কোনো রকম দরদাম করা না যাবে না না। যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নেই। দেখেন আবার সুন্দরভাবে আপনি দেখাবেন। ঠিক আছে। আচ্ছা, এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা আপনার দেখাচ্ছে হরিয়ানা বাচ্চা। হ্যাঁ হরিয়ানা বাচ্চা ভাই। হরিয়ানা ছাগল থেকে বেরিয়েছে, কানে ফোল্ডিং, সামনে সবকিছু ওকে, কানে কালার একবার সব অরিজিনাল, কালো হলে খয়েরি হলে কাজ। যে এর সাথে যে খাসি বাচ্চাটা ছিল, হ্যাঁ ওটা বিক্রি হয়েছে, ওটা বিক্রি হয়েছে। এই যে ওই যে নিয়ে এসেছে, দেখেন নিয়ে এসো তো, এটা নিয়ে এসো। এই যে এই বাচ্চাটার সাথে এটা জামালপুরের লোক নিয়েছে ভাই। জামালপুর এক ভাই এই বাচ্চাটা নিচ্ছে 20,500। 20,500 টাকা দিয়ে এটা নিচ্ছে।
খাসি বাচ্চা, খাসির বাচ্চা একসাথে একসাথে এটা মেয়ে বাচ্চা। যাই হোক জাহিদ ভাই, যেহেতু এটা তো বিক্রি করছেন, হ্যাঁ আপনাদের এটা প্রফিট হয়েছে তো? হ্যাঁ বিক্রি করে তো এটা আপনি একটা ফিক্সড প্রাইস দাম বলে দেন। এটা শুধু আমার কোনো দর্শক নিতে চায় তাহলে আপনার দাম নেব 16,000 টাকা ভাই। 16,000 টাকা হ্যাঁ এটার দাম আসবে। যত আমি একটা বিক্রি করছি। জি, এটা থেকে বাচ্চা কিন্তু 100%, এগুলো বাচ্চা 100% নয় ভাই। হ্যাঁ একবার আসবে, তারপর বাকিটা আল্লাহর উপরে। তো যে দাম চাইছে এখানে দরদাম করে সুযোগ থাকতেছে না, ভালো লাগলে আপনারা নেবেন। এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? এটা মেয়ে বাচ্চা ভাই। মেয়ে বাচ্চা? হ্যাঁ মেয়ে বাচ্চা, ক্রস। হ্যাঁ যমুনাবাড়ি ক্রস। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স হচ্ছে আপনার 3 মাস ভাই। 3 মাস বয়সে খাঁটি বাচ্চা। হ্যাঁ ভাই, এই বাচ্চাটা ছোট করে একটা দাম বলেন তো। এই বাচ্চার দাম আপনার ছোট করে 8,500 টাকা দাম নেব ভাই। 8,500 টাকা? জি, ছোট করে দাম 8,500 টাকা। দাম দর করা একদম 8,500। একদম তোলা মোলা দেখলেন, তোলা কোলা ভালো বাট, হ্যাঁ সবকিছু বাট ভালো। 8,500 টাকা একদম। একটা বাচ্চা, একই জোড়ার বাচ্চা কিন্তু ভাই। মানুষ মনে করতে হবে এটা কিন্তু শিরোই আছে, মাটা যমুনাবাড়ি, বাপটার যে শিরোই পাঠা। হ্যাঁ এটা যদি লে তাহলে এটার দাম নেবে 10,000 টাকা ফ্রেশ দাম। এটা আলাদা ভাবে নিলে 10, এটা নিলে মনে 8,500। আচ্ছা, আর 10 আর 8,500? হ্যাঁ 18,500। আর দুইটা যদি সেক্ষেত্রে লে এক জায়গা 500 টাকা মনে কমে, মানে 18,000। হ্যাঁ একদম। আচ্ছা, রেটটা কমই আছে, 18,000 টাকা। আচ্ছা, বিষয় হচ্ছে আমরা এখানে প্রতিবেদন করি যে জাহিদের খামার, এটা বড় খামার। আমার চ্যানেলে প্রথম ভিডিও ওনার খামারে ভালো ভালো ছাগলের, যে ছাগল উনি দেখাইছিল আমার চ্যানেলে সেই সময়, ওই ছাগল এখন আর দেখা যায় না। ফার্স্ট ক্লাস ছাগল না ভাই, দেখা যায় ভাই? দেখা যায় না। আর সেই সময় দেখা ছোট, মানে তখন অত সাবস্ক্রাইবার ছিল না, তখন ওই ভিডিও মানুষ করতে দিত না। বড় বড় ফার্মে যাইতাম, কেউ ভিডিও করতে দিত না। এই জাহিদ ভাই আমাকে সুযোগ করে দিয়েছিল এই ফার্মে একটা ভিডিও করা। তখন এদিকে পানি ছিল, হ্যাঁ গর্ত, পানি ছিল, পুকুর ছিল, ওইখানে দাঁড়ায় আমি ভিডিওগুলো করছিলাম। ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ভাই এইটার দাম হচ্ছে 18,000 টাকা জোড়া। হ্যাঁ জোড়া নিলে 18,000, আর আলাদাভাবে নিলে 8,500 আর 10 ভাই। এই বাচ্চাটা এমনি বাজারে কিনলে 12,000 টাকা কিনা লাগে, 12,000 টাকা কিনে লাগবে। সেই হিসাবে 10,000 মনে হয়। জি জি, বুঝতে পারছি। এমনিতে একটা ছাগল ধরেন যে এই ছাগলটা গৃহস্থের কাছ থেকে নিয়ে আসলো, হাটে 12,000 টাকা আপনি কিনতেই হবে। হ্যাঁ হ্যাঁ, আর গৃহস্থ থেকে ছাগল কিনে একটু কষ্ট হয়ে যায় আমাদের নাটোরে। কষ্ট হয় ভাই, অনেক কষ্ট। একটা বাচ্চার কাছে মানে 5 দিনও যাওয়া লাগে ভাই। 5 দিন যাওয়া লাগে। হ্যাঁ, তাহলে খরচ আছে না একটা। কারণ এই ছাগলের চাইতে ছাগলের ব্যাপারীর সঙ্গে বেশি। আর ইয়া করে একটার সাথে একটা প্যাকেজ সিস্টেম, ওরা প্যাকেজ করে। হ্যাঁ প্যাকেজ করে, গৃহস্থ প্যাকেজ করে। গৃহস্থ প্যাকেজ সাইডে দেখে দুধই খায় না, এরকম মেলা ধরে আমি ভাই, মেলা পাই অনেক। হ্যাঁ গৃহস্থ দুনা একটা বাচ্চা ধরেন ছাপা যদি 15 কাজে 17 হয়ে গেছে, হ্যাঁ গৃহস্থ মিথ্যা টাকা ঝুল ধরে ওখানে। হ্যাঁ কি কবার আবার ওই একটা ভালো বাচ্চা হলে ওর সাথে আবার 3-4টা বাচ্চা খারাপ বাচ্চা মিশে এক জায়গা ছেড়ে এক জায়গা ছেড়ে বেচবে না, বাধ্য হয় তখন ওনারা নিতে হয়। হ্যাঁ, আর আপনারা যে আমাকে বলেন প্রান্তিক খামারে ভিডিও করতে, ব্যবসায়ীদের ভিডিও করতে মানা করেন, তো ভাই একটা প্রান্তিক খামারে 2-4টা ছাগল পালে, ওই বাচ্চা 3-4টা ছাগল থাকে, বাচ্চা হয় একবারে, তো ব্যবসায়ীদের মতো 20টা বাচ্চা পাবে না, পাবে ভাই? এই বাচ্চার দাম স্যার গৃহস্থ 32,000 ভাই। 32,000 দাম স্যার, একটা গৃহস্থ যা কিনতে পারবি গৃহস্থ আমাদের নাটোরের এই হিসাব। আচ্ছা জাহিদ ভাই, এই যে বাচ্চাগুলো আপনি যে কালেকশন করেন, একবার থেকে কি 5টা-10টা কি কালেকশন হয়? না না ভাই, কোনো টাইমে না, 1টা-2টা এরকম ভাই। 1টা-2টা করে? আমার কপালে না থাকলে হয় না। জি, তখন মেলা ব্যাপারে আছে, আমি যাচ্ছি আরেকজন যাচ্ছে, তখন শখ এইভাবে কিনা হচ্ছে ভাই। আচ্ছা, এই বিষয়ে আবার দেখা যাচ্ছে 4টা-5টা ছাগল নিয়ে ভিডিও করলে নাটোরের মতো জায়গাতে, সেখানে প্রান্তিক খামারের ভিডিও দেওয়া মাত্র প্রান্তিক খামারে আবার অফার করা হয় যে বাচ্চা আছে, যদি বলে নাই তাহলে আমাকে কালেকশন করে দেন। এই কালেকশন করতে গিয়ে প্রান্তিক খামার নষ্ট হয়ে যায়, আর খামার করার ইচ্ছে থাকে না। আমার ব্যবসা করে আমার 10 টাকা আসছে, আমি খামার করে কি লাভ করবো? হ্যাঁ ভাই, ঠিক আছে।